জানাচ্ছি আরমানাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমরা আপনাদের যে ফ্রিজটি দেখাবো সেটি হচ্ছে ওয়ালটনের WCF 3D8 মডেলের ইনভার্টার ফ্রিজ। ফ্রিজটি আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এখানে দেখবেন ফ্রিজটি এনার্জি রেটিং 5 স্টার এবং ফ্রিজটি আলট্রা এনার্জি সেভার সিস্টেম এখানে অ্যাড করা হয়েছে। ফ্রিজটি আপনি 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন এবং ফ্রিজটি গ্রস ভলিউম দেওয়া আছে 348 লিটার এবং নিট ভলিউম দেওয়া আছে 333 লিটার এবং ফ্রিজটির টেকনোলজি সম্পূর্ণ জার্মানি টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং ফ্রিজটি ন্যানো হেলথ কেয়ার এবং ইকো ফেমিনিজম। বলা রাখা ভালো যে ইকো ফেমিনিজম শব্দটি আপনার যে সুবিধাটা নিয়ে আসবে সেটা হচ্ছে ফ্রিজটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি ফ্রিজ এবং ফ্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে। এখন আমরা যদি ফ্রিজটির ডিপ অংশ লক্ষ্য করি তাহলে দেখব ফ্রিজটিতে আপনার উপরে দুইটা পার্ট দেওয়া আছে আপনার ডিপ অংশে এবং আইস মেকার দেওয়া আছে এবং ডিম রাখার যে আপনার র্যাক সেটা দেওয়া আছে এবং আপনি এগুলো আপনার বাসায় যে ঘরোয়া প্রোডাক্টগুলো আছে সেগুলো ইচ্ছামতো এখানে রাখতে পারবেন। আপনি চাইলে আপনার যদি জায়গা বেশি প্রয়োজন হয় তাহলে এগুলো খুলে ইউজ করতে পারবেন। এ হচ্ছে আপনার ফ্রিজটির ডিপ অংশ। এখন আমরা ফ্রিজটির নর্মাল অংশ দেখব। নর্মাল অংশে আমরা দেখতে পাচ্ছি নর্মাল অংশের প্রথমে আপনার 3টা র্যাক দেওয়া আছে, সাথে আপনার দেওয়া আছে ভেজিটেবল বক্স। এখানে আপনি আপনার বাসার ভেজিটেবলস শাকসবজি এগুলো ইচ্ছে মতো রাখতে পারবেন। এবং আমরা যদি নর্মাল অংশের যে ঘরোয়া যে আপনার প্রোডাক্ট আপনার তরল জাতীয় বিভিন্ন প্রোডাক্ট আছে এবং ওখানে আপনি বোতল জাতীয় আপনার বাসায় যেগুলো আছে সেগুলো রাখতে পারবেন, যার জন্য আপনার এখানে 4টা র্যাক ব্যবহার করা হয়েছে। ফ্রিজটির ভিতরে যে আপনার স্পেসিফিকেশন আছে এটা সম্পূর্ণ 5 স্টার মডেল। এটি আপনার ফ্রিজটির নর্মাল অংশ। তো ফ্রিজটির আপনার এই ফ্রিজটির যে আপনার মেন যে আপনার স্পেশালিটি সেটি হচ্ছে ফ্রিজটি হচ্ছে আপনার ইনভার্টার। বলে রাখা ভালো যে আপনার ইনভার্টার ফ্রিজের আপনার যে সুবিধাটা সেটি হচ্ছে আপনার সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী। আপনি অন্যান্য ফ্রিজের তুলনায় যে সুবিধাটা এই ফ্রিজে পাবেন সেটি হচ্ছে এটা আপনার সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ে সাহায্য করবে এবং ফ্রিজটিতে সুপার কুলিং যে আপনার মুডটা দেওয়া আছে ফ্রিজটিতে আপনার ফ্রিজটি সহজেই ঠান্ডা করতে ফ্রিজটি আপনার যথেষ্ট সাহায্য করবে আপনার। তো ফ্রিজটিতে আপনারা আবারও দেখতে পাচ্ছেন ফ্রিজটিতে সম্পূর্ণ গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে এবং ফ্রিজটিতে দেখতে পাচ্ছেন ফ্রিজটি খুব সুন্দর একটা গর্জিয়াস একটা ফ্রিজটি ফিচার করেছে ওয়ালটন রেফ্রিজারেটর। এটি হচ্ছে আপনার 3D8 মডেলের ইনভার্টার ফ্রিজ। তো আপনারা ফ্রিজটি যদি আমরা রেটটা দেখি তাহলে ফ্রিজটি যদি আপনি কিস্তিতে ক্রয় করতে চান তাহলে ফ্রিজটির প্রাইস আসবে 42,990 টাকা এবং যদি আপনি ফ্রিজটি নগদে ক্রয় করতে চান তাহলে ফ্রিজটির প্রাইস আসবে 39,500 টাকা এবং যদি আপনি ঘরে বসে আমাদের ফ্রিজটি অর্ডার করতে পারেন তাহলে পবিত্র মাহে রমজান এবং ঈদ উল ফিতর উপলক্ষে আপনি পেয়ে যাবেন অতিরিক্ত 3% ডিসকাউন্ট। তাহলে আপনার ফ্রিজটি আপনার প্রাইস আসবে 39,500 টাকা এবং যদি আপনি ঘরে বসে অর্ডার করেন তাহলে ফ্রিজটি আপনার প্রাইস আসবে 38,000 টাকা। তো এই ছিল আমার আজকের
ফ্রিজটির যে স্পেসিফিকেশন, মডেল এবং যে আপনার রেট আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের রেফ্রিজারেটরটি আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আমাদের আনমানাল এন্টারপ্রাইজে ফ্রিজটি আপনারা যত্রতত্র পাবেন এবং ফ্রিজটি আপনারা যে কোনো সময় আমাদের পেজে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও আপনাদের সকলে দেখার আহ্বান রেখে এবং ভবিষ্যতে সকল ফ্রিজের আপডেট দেখার জন্য আমাদের পেজে চোখ রাখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় হোক আনমানাল এন্টারপ্রাইজে।